নমস্কার, টেকনিক্যাল বাংলা ইএস ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের দেখাবো একটি জ্যাব্রনিক্স কোম্পানির ব্লুটুথ স্পিকার। একটি কাস্টমার আমাকে দিয়ে গেছে দোকানে। দেখুন, এটি অন হচ্ছে কিন্তু কোনো সাউন্ড নেই, প্লাস কোনো চার্জিংই হচ্ছে না। দেখুন, লাইটগুলো করছে, ইন্ডিকেটারগুলো করছে, কিন্তু কোনো সাউন্ড নেই। আর দেখুন, চার্জার ইন করছে, কোনো চার্জ হচ্ছে না। দেখুন, কোনো ইন্ডিকেটার জ্বলছে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ব্লুটুথ স্পিকারটিকে আগে ওপেন করে নিই।